হ্যাঁ এভরিওয়ান, এটা হচ্ছে কুলার মাস্টার কুইক ফায়ার র্যাপিড ব্লু সুইচ। এটা সাকিব ভাই নিয়ে আসছে ইউএসএর থেকে। তো আজকে আনবক্সিং মেকানিক্যাল চেরি সুইচ টাকা দেখছি। PS2 মোডে হইতেছে এনকিউ রোল ওভার, মানে আজের জিনিসপত্র। এটার সাথে এক্সট্রা কি ক্যাপ দিছে আর কেবল রাউটিং আছে। যাই হোক, এটা হইতেছে গিয়ে মোটামুটি $100 মধ্যে বেস্ট মেকানিক্যাল কিবোর্ড, চেরি সুইচ সহ, অরিজিনাল চেরি সুইচ। দেখি কি আছে এখানে। আছে এরা জানি, এইগুলো আমার এত বিরক্ত লাগে টোটালি আজ এরা জিনিস, বাট গুড ফর মি আই গেস। ঝামেলা কর কেমন যে খুলে এগুলা দেখি তো। আচ্ছা একটু দেখি কলম টলম কিছু পাই না। কলম পাইনি, কিন্তু আমার OnePlus 1 চার্জার পেয়েছি। দেখি এটা দিয়ে ছিটা যায় কিনা। হয় খুলছে, তাই না? দেখি কি অবস্থা। হ্যাঁ এটাও করি। ডান। দেখি ইউজার গাইড, জীবনও কেউ বইটা দেখে না কি লিখছে। এই যে এরা জিনিসপত্র, কেমনে কিবোর্ড ইউজ করবেন, মানে কিবোর্ড ইউজ করতে এখন ইউজার গাইড লাগে ফালতু, বাদ আসল জিনিস হচ্ছে এখানে। আবার স্টিকার এইটা হইতেছে গিয়ে কিবোর্ড, আসল চেরি সামসুং জোস। আচ্ছা দেখি, এইটা হইতেছে এক্সট্রা কি ক্যাপ, কি কুলার আছে একটা দেখতেছি। ওকে জোস। আর কি দিচ্ছে? আচ্ছা এইটা হইতেছে গিয়ে USB to PS2 কনভার্টার। ওকে থ্যাংক ইউ। এই যে এই USB কেবল, গোল্ড প্লেটেড মোস্ট প্রবলি, বুঝতে হইতেছে না, খুলে দেখি। ইয়েস, যাই হোক, এই কিবোর্ডটা কেনার পিছিয়ে কারণ হইতেছে এই কিবোর্ডটা আমি একটা অফিসে ইউজ করি। কিবোর্ডটা বেশ ভালো, ইউজ করে আরাম আছে। আর ব্যাকলাইট নেই, সমস্যা নেই, মানে আমার মোটামুটি আপনি যদি টাচ টাইপিং ইউজ টু হন তাইলে আপনার ব্যাকলাইট অ্যাকচুয়ালি দরকার নেই। গোল্ড প্লেটেড, কী কাজ জানি না, ব্রেডেড কেবল, ভালো জিনিস, ছিঁড়ে না, টানাটানি করে দেখছি। ওকে দেখি আজকে ইউজ করে দেখবো, যদি আমি এটা ইউজ করছি আগেও। এই হোক, থ্যাংক ইউ সাকিব ভাই জিনিসটা আনার জন্য। জিনিসটা ভালো আছে, আর তুমি এটা হাতাও নাই, প্যাকেটগুলো ইনট্যাক্ট, ভালো লাগছে, থ্যাংক ইউ।